এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের চলে। এতটুকু তার ঘরে এনেছিল সোনার মথন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তো বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে বেবে হইতাম সারা সারা বাড়ি ভরি, এত সুনাম ছড়াইয়া দিল কারা। সোনালি ওষাই সুনামকে তার আমারও নয়ন ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবিসা মোরে তামাশা করিত শত। এমন করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি বেতা মাঝে হারা হয়ে জ্ঞান দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত দড়িয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু ওজন তলির গা। শাপলার হাটে তোর মুজ বেছে দু পয়সা করি দেড়ে, পুথির মালা এক ছড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক এবং মাছন লইয়া খাতে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হে সোনা শোন দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি যে। নট নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে কত পানে যে আমি যে হেথাই কেঁদি মরি আঁখি জড়ি। আমারে ছাড়িয়া এত বেতা যা কেমন করিয়া হাই, কবর দেশিতে ঘুমাই রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে তোয়া মাঙ দাদু আই খোদা দয়াময়, আমার দাদির তরে তো যেন গো ব্যস্ত নসিব হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁখি, গনিয়া গনিয়া ফুল করে গনি সারাদিন রাত জাগি। এ মোর হাতে উধল দড়িয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত শোনা মুখ নাওয়ায় চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগাই বুক। আই আই দাদু গলা গলি ধরে কেঁদে যদি হয় সুখ, এইখানে তোর বাবুজি ঘুমাই এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করিব দাদু পরাণে যে মানে না। সেই ফাল্গুনে বাপু তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি,
ঘরে মেঝেতে সবটি বিছাই কহিলাম বাছা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহাকে জানিত কেউ। গোরের কাফনে সাজাইয়ে তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজানে রে মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়াই ধরি, তোমার মায়ের যে কথই কাঁধিত সারাদিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বনপথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁধিয়া উঠিত ষোলো মাঠখানি ভরে। পথ দিয়ে যেত গেউ পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণ তাদেরও জাগিয়া উঠিত গাছের পাথার সুখ। আঠালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, আম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চুকের জলের গহীন সায়রে ডোবায়া সকাল গা। উদাসিনী সেই পল্লীবালা নয়নের জল ভোজে, কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজে। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হাই অভাগিনী আপনে পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই, বড় বেতারল দুনিয়াতে তো মা বলিতে কেহ নাই। দোলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে। ফুঠাই ফুঠাই দুইটি গন্ধ ভিজায়ে নয়ন জলে, কি জানিয়া শেষ করি গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মুড়ে ডাকিয়া কহিল আমার কবর গায়, স্বামীর মাথার মাথার কানে ঝোলাইয়া দিও পায়। সেই সে মাথাল পুছিয়া গুদিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না খুশে যে কেঁদে উঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমায়ে রয়েছে এই কানে তরু ছাই, গাছের শাখারা স্নেহের মাথা লুঠাইয়া পড়েছে গায়ে। জোনাকি মেয়েরা সারা রাত জাগে জ্বালাইয়া দেইয়া আলো, ছিছিরা বাজায় ঘুমের উপর অথ যেন বেশি ভালো। হাত জোর করে তো আমার দাদু রহমান খোদাই, ব্যস্ত নসিন করিও আসিতে আমার বাপেও মায়ে। এইখানে তোর বুঝির কবর পরীর মথন মেয়ে, বিয়ে দিয়েছিল কাজীদের গড়ে বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মুঠে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠুঠে। খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে, দুই দিনে তোরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কষাই জামা চাহিকে ছাড়িয়া দিতে,
অনেক কহিয়া সেইবার তাহারে আনিলাম এক শীতে। সেই শোনা মুখ মলিন হয়েছে ফুটে না শেখাই হাসি, কালো দুটি ছুটে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাইত দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাঁচিবে মরণ বেল। কে জানি পছানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তারে কবর দিয়াছি দেখে যাও দাদু ধীরে। ব্যথা তোরা সেই হতভাগিনীরে বাসি নাই কেউ ভালো, কবরে তাহার জড়াইয়ে রয়েছে বনু কাশগুলি কালো। বনের ঘুঘুরা ওহু ওহু করি কেঁদি মোরে রাত দিন, পাথায় পাথায় কেঁপে উঠে যেন তারি বেদনার বিন। হাত জোর করে দোয়া মাঙো দাদু হাই গোদা দয়াময়, আমার বুঝি তরে তো যেন ধ্যাস্তন সেবা হয়। হেথাই ঘুমাই তর ছোট ফুফু সাত বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের ধার বেয়ে। ছোট বয়সে মায়েরে হারায়া কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম জবে চেয়ে, তোমার দাদির মুখখানি মোর হৃদয়ে উঠিত ছে। বুকেতে তাহারে জড়াইয়া ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাজের ধুই মুছি দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গছ নার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লোঠাই পথের পরে। সেই সোনা মুখ গুল গাল হাত সখনে তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হসিতে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধরো ধরো বুক ফেটে যাই আর বুঝি নাই পারে। এইখানে এই কবরের পাশে আরো কাছে আই দাদু, কথা খোস না খো জাগিয়া উঠিবে ভোমবোলা মোর জাদু। আস্তে আস্তে করে দেখো দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমাই কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে গণ আবিরের রাগে, এমনি করিয়া লুঠাইয়া পড়িতে বড় সাদ আজ জাগে। মজিত হইতে আজান হাঁকেছে বড় শকরণ সুরে, মোর জীবনের রোজ কিয়া মত ভাবিতেছি কত দূরে। জোর হাতে দাদু মোনাজাত কর আই খুদা রহমান, ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।